আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে গিয়া সাইকেল রিভিউ। আপনারা অনেকেই কোশ্চেন করেছেন যে আবার নতুন একটা ভিডিও চান সাইকেল রিভিউ। আগের অনেকগুলো মিস করেছিলাম অনেকগুলো টপিক নিয়ে। আপনারা নিচে অনেকগুলো কমেন্ট করেছিলেন ওই ভিডিওর নিচে, তার জন্য আমি আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম সাইকেল রিভিউ। আর আমার সাথে আছেন শারিয়া টেক গ্যালারির শারিয়ার ভাই। আসসালামু আলাইকুম। তো আমি অনেক দিন পরে আমাদের ভাই সবুজ যে অনেক ক্রিয়েটিভ কাজ করে, তো আমি তার কয়েকটা কাজ দেখার জন্য মূলত তার এলাকায় আসলাম। তো আমি তার যে সাইকেলটি আছে সেটি দেখে আমি অনেকটা মুগ্ধ হয়েছি যে এত অল্প বয়সে সে কীভাবে এত সুন্দর একটা সাইকেল বানিয়েছে। তো আমি আজকে নিজে এর আগে কখনো সাইকেলে ইঞ্জিন লাগানো অবস্থায় কখনো আমি চালাই না, তো আজকে আমি একটু চালানোর চেষ্টা করব এবং আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ সবুজের এই যে ক্রিয়েটিভ কাজ আপনারা খুব বাসায় খুব সহজে করতে পারবেন এবং ওর কাজ দিয়ে আপনারা চাইলে সকল ধরনের হেল্প পাবেন। তো আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা কথা বলবো এই ইঞ্জিনটা নিয়ে। ইঞ্জিনে দেখতে পাচ্ছেন আমরা 49 সিসির একটা ইঞ্জিন লাগিয়েছি। আপনারা অনেকে কোশ্চেন করছেন যে এটা কত সিসি ইঞ্জিন। এখানে চাইলে আপনারা 50 সিসি, 80 সিসি, তারপর 100 সিসি পর্যন্ত আপনারা ইঞ্জিন লাগাইতে পারেন। 100 সিসি লাগালে আপনার আরেকটা কষ্ট করতে হবে, এই জিনিসটা চেঞ্জ করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্যাডেলে এটা একটু বড় করতে হবে, নাহলে এখানে বাজবে। আরেকটা কোশ্চেন করছিলেন যে আপনাদের এই চেনটা লুজ হয়ে যায়। আমার মতে আপনারা এক ঘাট যদি কমায় নেন আর এটা যদি উপরের দিকে বাড়ায় দেন তাহলে আমার মতে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ আপনারা পরবর্তী যদি লুজ হয় তাহলে আপনারা এটা কমাতে বাড়াতে পারবেন, এমনকি সামনে পিছনে নিলে আপনার চেন টাইট এবং কি লুজ করতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এরকমের বেশি আর লুজ রাখবেন না, কারণ এই ভিতরে একটা পিনিয়াম আছে। পিনিয়ামে যখন এই চেঞ্জারটা যখন ঘুরে তখন এখানে লক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আপনারা সাইকেল সামনে পিছনে হবে না। সেই জন্য আপনাকে হয়তো বা ইঞ্জিন ওটা খুলে তারপরে হয়তো বা চেঞ্জ করা লাগতে পারে। আর ওই পিনিয়ামে অনেক প্রবলেম হতে পারে আপনার যদি চেনটা লুজ রাখেন। আর নতুন যারা আমার ভিউয়াররা আছে তারা কোশ্চেন করছিলেন যে ভাই প্যাডেল চলবে কিনা, কিংবা হলো একসাথে প্যাডেল দেওয়া যাবে কিনা। হ্যাঁ, এটাতে একসাথে প্যাডেল দেওয়া যাবে। আবার অনেকেই কোশ্চেন করছিলেন যে স্কুপ বাঁকা হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেভাবে লাগিয়েছি, আপনারা যদি ওইভাবে লাগান তাহলে স্কোপ বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর আরেকটা জিনিস মনে রাখবেন, আপনারা সাথে সাথে পিক আপ দিয়ে চালানোর চেষ্টা করবেন না, কারণ হচ্ছে কি এখানে ইঞ্জিনের প্রতি অনেক একটা চাপ পড়ে এবং কি সাইকেলে স্কোপ বাঁকা হওয়ার সম্ভাবনা তখনই থাকে। আপনারা যদি কিছুক্ষণ রানিং করে যদি এটা যদি চালান তাহলে কোনো সমস্যা হবে না, পিছের চাকা টালও হবে না। আর আমার এখানে রিংটাও খুব চিকন রিং, আমার অনেক সাবধানে চালাতে হয়। আপনারা যদি ভালো মানের যদি সাইকেল রিং ইউজ করেন তাহলে খুব ভালো সার্ভিস পাবেন। আরেকটা আপনারা কোশ্চেন করছিলেন যে আপনাদের অনেকেরই সমস্যা হয়েছিল যে আপনাদের প্লাগ নষ্ট হয়ে যায়। আপনারা এই প্লাগটা ভালো মানের একটা প্লাগ লাগানোর চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমারটা এটা চেঞ্জ করা হয়েছিল, এটা অ্যাপাচির প্লাগ লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইখানে কার্বোরেটরটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, ভিতরে ওয়াশ করবেন প্রায় 1 মাস পর পর, তাহলে দেখবেন আপনার তেলের ব্যাকআপটা অনেক ভালো পাওয়া যাবে। আর সবচেয়ে বেশি যে কমেন্টটা পেয়েছি সেটা হলো কি আমি লাইটিং কীভাবে সেট আপ করছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আরও আগে 2টা ভিডিওতে বলা হয়েছিল যে আমি এখানে 1100 mAh একটা ব্যাটারি ইউজ করছি, যেটা একটা ড্রোনের ব্যাটারি, 3 সেল ব্যাটারি, লিথিয়াম পলিমার ব্যাটারি। এটা দিয়ে আমার এই 2টা লাইট এবং কি এই 2টা লাইট এবং কি হর্ন চলে, দেখতে পাচ্ছেন। আর এটা শুধু জাস্ট প্যাডেলের মাধ্যমে স্টার্ট করা যায়, সেলের মাধ্যমে স্টার্ট করা যায় না। কিন্তু আপনি যদি সেলের মাধ্যমে করতে চান আলাদা ব্যাটারি লাগাতে হবে, তাহলে আপনার প্যাডেল ইউজ করতে পারবেন। এখানে যে প্যাডেলটা ইউজ করা হয়েছে এখানে মোটর লাগিয়ে আপনারা সেলফ স্টার্ট বানাতে পারেন, কিন্তু আমি ওটা করি নাই, নাহলে আমার প্যাডেলটা থাকবে না। এখানে 2 লিটার তেল আঠে, আর হচ্ছে গিয়ে 1 লিটার তেলে 65 কিলোমিটার মতন যায়। আর আপনারা যদি ভালো মোবিল ইউজ করেন আর ব্যাকআপ আরও ভালো পাওয়া যাবে, এবং কি মোবিল এবং কি তেল আপনারা যদি ভালো তেল ইউজ করেন, কারণ
সবাই সব রকম তেল দেয় না ওরকম। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিক আপটা, অনেকেই বলছেন যে পিক আপ অনেক টাইট। আমি প্রায় 6 থেকে 7 মাস ইউজ করার পরে আমার মনে হলো পিক আপটা হালকা একটু লুজ হয়েছে। আর সাউন্ডটাও মোটামুটি আগের চেয়ে অনেক স্মুথ হয়েছে। আপনারা অনেকে বলছেন যে সাউন্ড অনেক প্রচুর সাউন্ড হয়। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, এমনকি কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, এমনকি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।